হাই গাইস, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল বং ভিউজ। আমি শিলাজিৎ, আমি সুদীপ্তা। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশন বেল অন করে নেবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য নোটিফিকেশন পেতে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পছন্দ হলে অবশ্যই ভিডিওগুলোকে লাইকও করবেন। তো আমরা টপ 10 রিলেটেড তো অনেক ভিডিও আনি, কিন্তু আজকে আমরা এনেছি টপ 10 ইসলামিক রিংটোনস এবং চ্যানেল নেম হচ্ছে লাইফস্টাইল 2 মিলিয়ন। তো ইসলামিক রিংটোনও হয় এবং তারও আবার টপ 10 এইভাবে বাছাই করা হয়েছে। তো এটাও বেশ আমাদের কাছে ইন্টারেস্টিং মনে হলো, তার জন্য নিয়ে আসা। তো চলুন আগে ভিডিওটা আমরা চটপট দেখে নিই। আর ভিডিওটা যদি কপিরাইট ক্লেমের জন্য ব্লক হয়ে যায় তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজে পেয়ে যাবেন। আর ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজের লিংক আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে ফার্স্ট পিন কমেন্ট থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সবাই মিলে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেবো ইসলামিক সেরা রিংটোন। এগুলো আপনাদের মোবাইল সেট করার জন্য খুবই পারফেক্ট। তো আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনারা অনেকে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না এখনো, তো সাবস্ক্রাইব করে দেন। তো চলুন শুরু করা যাক। ফজরের নামাজ পড়ে সকালে আবহাওয়া উপভোগ করবেন আর ইনাশিটি ছেড়ে দিবেন। এটি হলো সোলো ভার্সন, নামকুন আমতা। হ্যাঁ, এটি তৈরি করেছেন হামুদ, যেটার ভিউ রয়েছে 300 মিলিয়ন। শুনে খুব পজিটিভ ভাইবস দিল। এটা তো শুনেই। হ্যাঁ, এটি হলো আলট্রা বিটসের আমানি রিংটোন। তারা এরকম রিংটোন প্রায় তৈরি করে যাচ্ছেন। এখন যেটা শোনালাম এটার নাম চেহারা। সো এর পুরো সে তাকদিরের নাগপার্বণ আদিরই রিংটোন। এই রিংটোনকে শুনলে মুহূর্তে মনটা নরম হয়ে যায়। সো এর পুরো আমার পছন্দের অন্যতম নাশিদ সুবহানাল্লাহ। এটা তো শোনা আমাদের। আগেও বলেছি এখনো বলি, এই নাশিদটি অ্যালবাম রিংটোনের জন্য খুবই পছন্দের। হ্যাঁ, এটি গেয়েছেন ইন্ডিয়ান আয়েশা আব্দুল বাসিত। ওনার ভিডিও আমরা করেছি। বর্তমানে এটার ভিউ রয়েছে 57 মিলিয়নের বেশি। এই হৃদয় বিতরক মিউজিক হল আর্সেনালের ইমোশনাল ইসলামিক মিউজিক 2021। আর এই মিউজিকটি ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, মিউজিকের নাম বলবো, এর আগে আপনারা বলেন স্ক্রিনে থাকা মেয়েটি কে? হ্যাঁ, মিউজিকটি হলো তুর্কির ইয়ামুরসিয়ার সালসার মিউজিক। সো এর পুরো চালি দাউদের সুবহানাল্লাহ। সো বিউটিফুল, আই অলমোস্ট ক্রাইড। মিউজিকটি মনে প্রাণে প্রশান্তি এনে দিবে এক মুহূর্তেই। বিশেষ করে যারা ইউটিউব আর ফেসবুক ভিডিও তৈরি করেন তাদের জন্য এই মিউজিকটি খুবই পারফেক্ট। ইয়া আল্লাহ, যা তুমি দান করেছো সেটা পাওয়ার যোগ্য আমি নই, তুমি দয়া করে আমাকে দিয়েছো। এই মিউজিকের আর্টিস্ট তার মূল ভিডিওতে আল্লাহ তাআলা সুন্দর নিয়ামত ফুটিয়ে তুলেছেন। এক কথায় প্রকৃতিকে সুন্দরভাবে দেখিয়েছেন। দুনিয়া ইজ দ্য মাচ বিউটিফুল। ইমাজিন করেন জান্নাত কত সুন্দর হবে। সুবহানাল্লাহ। আর হ্যাঁ, আলী দাউদের এরকম সেট রিংটোন বা ব্যাকগ্রাউন্ডের জন্য পারফেক্ট আরেকটি হলো ইয়া রাব্বি। সো এর প্রোচ রিলেটেড আলমোর আছে আহমেদ বকরির নাশিদ জায়েদ আলোফা। ليكن يومك للشعب ودادا ليكن حبك للأرض مدادا। এই নাশিদটি অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য। অনেক ধর্মী ভাইয়েরা পছন্দ করেছেন এই মিউজিকটিকে। সো এর পুরো আমার রেকর্ডিং এর নাশিদ রিংটোন লাক্কা তাইনা। পিচি কণ্ঠটি মন জোরানোর মতো। এর
আগে মূলত একটি অফিসিয়ালি মেহেরজান বের করেন। বর্তমান ভিউ রয়েছে 150 মিলিয়নের উপরে। এটার মূল নাম আসসালামু আলাইকা। খুব সুন্দর। এরপর আপনাকে দেখাবো কাদের জাপানিজের মিউজিক, নেতিশা বিবি। হ্যাঁ, মিউজিক রিলিজ না শুনলে শুনতে ভালো লাগে। এটি সময়ের ভাইরাল কিছু টিকটক ভিডিওর ব্যাকগ্রাউন্ড। নিজের বাবা মার থেকে বেশি এলাকার বড় ভাইগুলো সম্মান করে। আর হ্যাঁ, সকলের প্রিয় তুর্কি মেহরাবের আলবিদা পার্ট 3 ইতিমধ্যে বের হয়েছে। এর আগে আপনারা মেহরাবের আলবিদা পার্ট 1 তো দেখেছেনই, তারপরে একটু দেখেন। হ্যাঁ, এটা 1, এখন দেখেন 2। So anyways, this here approach the way of the tears. এটি মোহাম্মদ আল মুক্তি তৈরি করেছেন, যার ভিউ রয়েছে প্রায় 50 মিলিয়ন। Anyways, this here approach মেহেরজানের রহমতুল্লাহ আলামিন। يا من صليت بكل الأنبياء এই নাচটি ভিউ রয়েছে 150 মিলিয়ন প্রায়। গত রমজানের নাচটি ভাইরাল হয়েছে। الله بأمي وأبي فديتك سيدي কত সুখী পরিবার, এরকম দৃশ্য দেখলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। حبيبي يا محمد এই নাচটি মোবাইল রিংটোন এন্ড আদার্স যে কোনো কিছু ট্যাগ করে রাখতে পারেন। يا من صليت بكل الأنبياء মেহেরজান নাচটি কে শুনেন বা চিনেন তাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সে পুরো বিশ্বে ইসলামের কান্ট্রিগুলোর জনপ্রিয় একজন আর্টিস্ট, যার ফলে তার নাচটি সবাই ভালোবাসে। আচ্ছা, ইসলামিক কোন দেশ আপনার পছন্দের কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমার পছন্দের দেশ হলো তুর্কি। مولاي صل সো আপনি কি জানেন নিরাশিটি তৈরি করেছে কে? হ্যাঁ, আমাদের দেশের মুজা। হ্যাঁ, মুজা প্রায় ইসলামিক নাচ দিয়ে থাকে। সো এর হচ্ছে ভাষা মিউজিকের গালতা মিউজিক। 4 বছর আগে মিউজিকের নাম বের করতে ব্যাক পেতে হয়েছে। আর হ্যাঁ, আপনারা ফজরের সময় স্পেশাল কোনো অ্যালার্ম বা রিংটোন বাজাতে চান, এই অ্যালার্মটি সেট করে রাখতে পারেন। এনিওয়েজ, যদি আপনারা পার্ট 2 চান তাহলে কমেন্টে জানান। তো যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। ধন্যবাদ সবাইকে। দেখলাম হচ্ছে ভিডিওটা যেখানে টপ 10 ইসলামিক মিউজিক যেগুলোকে রিংটোন হিসাবে আপলোড করা আছে বা আমরাও রিংটোন হিসেবে ইউজ করতে পারবো এরকম বলা হয়েছে, দেখানো হয়েছে। তো প্রত্যেকটা মিউজিকে আমাদের খুবই ভালো লাগলো। কিছু কিছু আমাদের টোনগুলো চেনা ছিল, কিছু কিছু টোনগুলো একদম এখানে নতুন শুনতে পেলাম। তো একটা জিনিস আমার যেটা সব থেকে ভালো লাগে যে ওই দেখবে ইসলামিক কিছু কিছু মিউজিক যে অ্যারাবিয়ান নাইটস এর যেটা ভাইব পাওয়া যায় না, মানে ওটা একটা আলাদাই আমার কাছে রোমাঞ্চকর ব্যাপার লাগে। মানে ছোটবেলা থেকে যখন হচ্ছে আলাদিন ও তার আশ্চর্য প্রদীপ, ঠিক আছে, বা আরব্য রজনীর অন্যান্য যে সমস্ত গল্পগুলো যখন হচ্ছে টিভিতে দেখানো হতো বা কোনো কিছু রকম দেখতাম আর কি ভিডিওতে, তো এই অ্যারাবিয়ান নাইটস এ আরব্য রজনীর ওই সেই মরুভূমি, রাজপ্রাসাদ, ঠিক আছে, মানে ওই যে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলতো, একদমই তাই। আর ওটা না মানে আমার কাছে এটা কোথাও গিয়ে তখন থেকেই একটা রোমাঞ্চকর, একটা অদ্ভুত রকমের সুন্দর। এটা আমি তো আগেও কোনোদিন আমাদের ভিডিওতে বলেছি। হ্যাঁ, মানে একটা অদ্ভুত রকমের সুন্দর লাগে আমার, এবং সেই হয় না সেই গায়ে কাটা দেওয়া টাইপের ওই রকম একটা ভাইবস আছে। তো এখানেও কিছু কিছু মিউজিক ওরকম পেলাম, তো আমার তো মানে ভীষণই ভালো লাগে ওই ধরনের মিউজিক গুলো। আমরা বললাম যে ভীষণ ভালো লেগেছে, এবং স্পেশালি শুরুর দিকে যে মিউজিকগুলো ছিল সেগুলো অনেক বেশি ইন্টারেস্টিং ছিল, এবং লাস্টে ওর মিউজিকটাও খুব ভালো লাগলো। তাছাড়া মাঝখানে কিছু টার্কিশ গায়কের কিছু মিউজিক ছিল, তো সেগুলো কিন্তু অসাধারণ ছিল। তো মোটামুটি মানে আমাদের ইন্ডিয়া থেকে যে মেয়েটা সুবহানাল্লাহ সামথিং বাসিত ওর সারনেম, তো ওর মিউজিকটাও খুব ভালো ছিল। আমরা তো দেখেছি ওনার গান, মানে গান না সরি গজল। তো মানে ওইভাবে মানে বলতে পারছি না, কারণ নামগুলো আমরা আজকে প্রথম দেখলাম বা শুনলাম, তো সবকটাই ভালো লেগেছে, সুন্দর লেগেছে। হ্যাঁ,
স্পেশালি ওই অ্যারাবিয়ান নাইটস যে যে জায়গাগুলো একটু ভাইবস আমার ওগুলো বেশি ভালো লাগে। বাট কিছু কিছু না রিংটোনে কথা ছিল, ওই কথাগুলো যদি একটু মিনিং গুলো তলায় লিখে দেওয়া হতো না তাহলে বরং আরো বন্ধুদের বুঝতে সুবিধা হতো। সেটাই, বাট ওভারঅল খুব ভালো ভালো লেগেছে। ছিল, একদমই তাই, বেশ ভালো ছিল ভিডিওটা। এবং মানে এরকম টপ 10 এ এই ধরনের জিনিসগুলো করলেও কিন্তু একটা অন্যরকম একটা চর্চা হয় বা জানতে পারি অনেক কিছু। তো বিভিন্ন কান্ট্রি থেকে যে বিভিন্ন রকম মিউজিক, এখানে এমন মিউজিকও ছিল যেগুলো আমরা ইসলামিক ভিডিও দেখতে গিয়ে ব্যাকগ্রাউন্ডে চলতে শুনেছি। আচ্ছা আরেকটা জিনিস আমার বলার আছে, সেটা হচ্ছে মানে জিজ্ঞেস করার আছে, সেটা হচ্ছে মিউজিক হ্যাজ নো ল্যাঙ্গুয়েজ, মিউজিক হ্যাজ নো রিলিজিয়ান, আমরা জানি। তো এখানে আপনারা ডিফারেন্সিয়েট করছেন কি করে? যেখানে কথা আছে বা আল্লাহকে নিয়ে কোনো কিছু অ্যারাবিকে রয়েছে সেটা না, বাট যখন শুধু মিউজিক হচ্ছে তখন ওটা আপনারা ডিফারেন্সিয়েট করছেন কি করে যেটা ইসলামিক মিউজিক? কিন্তু হ্যাঁ এটা একটা ঠিক, স্পেশাল ফ্লেভার পাওয়া যায়। আমি ওটাই বলতে চাইছি যে দেখবে একটা স্পেশাল ফ্লেভার আছে যে আমরা এটা বলতে পারি আরে এটা তো ইসলামিক টাইপের মিউজিক লাগছে। তো এই ফ্লেভারটা কি সেটা আমি জানতে চাইছি। যেমন তুই যদি অনেক সময় খেয়াল করিস যে চার্চে যে গানগুলো হয় সেগুলোর আবার আলাদা একটা ফ্লেভার থাকে, বা আমাদের যে নাম সংকীর্তন যেটা হয় কাসর ঘন্টা বাজিয়ে সেগুলোর আবার আলাদা রকম একটা মানে এটা কি তার মানে ইনস্ট্রুমেন্টের জন্য ডিফারেন্সিয়েটটা হচ্ছে? কি জানি এটা হতে পারে। কিন্তু একটা আলাদা ফ্লেভার তো আছে যার জন্য কথা না থেকেও আমরা বুঝতে পারি যে আরে এটা তো ইসলামিক লাগছে। তো ওই ব্যাপারটা আর কি, তো ওইটা প্লিজ আপনারা জানাবেন যে কিসের জন্য ডিফারেন্সিয়েট মানে ডিফারেন্সটা আসে। তো এটা একটা। তো যাই হোক, ডেফিনেটলি ভিডিওটা আমাদের খুবই ভালো লেগেছে এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন পেয়ে যাবেন, সেখানে কিছু ফেসিলিটিস দেওয়া রয়েছে, চাইলে আপনারা চেক করতে পারেন। আর আমাদের যে ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ রয়েছে সেখানে আপনারা ফলো করতে ভুলবেন না, লিংক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য আমাদের যে ফেসবুক গ্রুপটা রয়েছে সেখানে আপনারা জয়েন করে আপনাদের মনের মতো সমস্ত কিছু পোস্ট করতে পারবেন, তার লিংকও ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। আর আমাদের যদি পার্সোনালি আপনাদের পছন্দ হয়ে থাকি তাহলে আমাকে শিলাজিৎ তবে সুদীপ্তা হিসেবে আপনারা আপনাদের পার্সোনাল ফেসবুক আর ইনস্টাগ্রাম সাইটে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজ এ পর্যন্তই, টাটা, নমস্কার।